আজকেও তো রাজু আর রাজুর বাবাকে জুতার ছবি দিয়ে জাদু দেখাবো। এই তো জুতার ছবিতে সেরা আছে, আবার পানি দিয়ে ভাসাই দে। বাবা বাবা আমি জুতা চাই। আরে রাজু জুতার তো অনেক দাম, জুতা কেনার টাকা কই পাবো? আরে রাজু দেখো পানিতে কি জন্য ভেসে আসতেছে, তুমি এখানে বসো, আমি গিয়ে নিয়ে আসি। আরে এটা তো মনে হচ্ছে একটা জাদুর বাক্স, আজকে তোমার কপাল খুলে গেল বন্ধুরা। তারপর রাজু আর রাজুর বাবা বাক্সটি খুলে কি পেলাম তো তোমরা দেখিয়ে দেবো, কিন্তু সেটি দেখার আগে বন্ধুরা তোমরা যদি পড়ালেখা করে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোন ক্লাসে পড়ো কমেন্টে লিখে যাও বন্ধুরা। তারপর রাজু আর রাজুর বাবা বাক্সটি খুলে জুতা ও ফুটবল পেল। আর রাজু এই দেখো জুতা ফুটবল একসাথে, তুমি এখন মাঠে গিয়ে খেলা করো। আচ্ছা বাবা ঠিক আছে।